ওয়াও বন্ধুরা দেখো, অসাধারণ, চমৎকার চমৎকার করে একটি ঝুলে আছে একটি রিক্সা, ডিজিটাল রিক্সা। ওয়াও, হ্যালো বন্ধুরা, ওয়েলকাম করছি নতুন আরেকটি ভিডিওতে। আচ্ছা, কিছু টপিক্যালস এলোমেলো যা তোমাদেরকে একে একে কানেক্ট করে দেখাবো। প্রথমেই আমি নিব একটি কানেক্টিং বক্স। দেখো, কানেক্টিং বক্সটি পুরো খালি। তো আমি কিছু টপিক্যাল ওয়াও দেখো বন্ধুরা, একটি আর্মি জিপ, চমৎকার। ওয়াও, প্রথমে একটি আর্মি জিপ পেয়ে গেলাম, অসাধারণ বন্ধুরা। দেখো, এই আর্মি জিপটি 4 চাকায় তৈরি, একেবারে রিয়েলিস্টিক একটি আর্মি জিপ বন্ধুরা। একটু সেই আর্মি জিপটি আমি নিয়ে নিব। ওয়াও বন্ধুরা দেখো, একটা পুলিশ জিপ পেয়ে গেলাম, চমৎকার। ওয়াও দেখো বন্ধুরা, চমৎকার লেভেল একটি পুলিশ জিপ। এই পুলিশ জিপটিও 4 চাকার তৈরি। এই পুলিশ জিপটিকে আমি নিয়ে নিব। তারপরে দেখবো আর কি রয়েছে। ওয়াও দেখো বন্ধুরা, একটি পুলিশ কার পেয়ে গেলাম, চমৎকার। দেখো চমৎকার একটি পুলিশ কার পেয়ে গেলাম। ওয়াও, হোয়াইট কালারের পুলিশ কার। এই পুলিশ কারটিকে আমি নিয়ে নিব। তারপরে দেখবো আর কি রয়েছে। ওয়াও দেখো বন্ধুরা, এইখানে একটি সিমেন্ট মিক্সচার ট্রাক পেয়ে গেলাম, একেবারে রিয়েলিস্টিক একটি সিমেন্ট মিক্সচার ট্রাক, রয়েছে 6টি চাকা। ওয়াও, এই মিক্সচার ট্রাকটি আমি কানেক্টিং বক্সে নিব। তারপরে দেখব আর কি পাওয়া যায়। ওয়াও দেখো বন্ধুরা, এখানে পড়ে আছে একটি রেসিং কার, চমৎকার, ইয়েলো কালার, ব্ল্যাক কালার একটি রেসিং কার। এই রেসিং কারটিকেও আমি কানেক্ট করে নিব। তারপরে একটু সামনে যাব। ওয়াও দেখো বন্ধুরা, এখানে চমৎকার একটি কার্টুন কার পড়ে আছে। এই কার্টুন কারটি খুবই সুন্দর। এই কার্টুন কারটিতে মিউজিক লাগানো আছে, আমি একটু বাজিয়ে দেখাবো। দেখো বন্ধুরা, 4 চাকার কার্টুন কারটি কত সুন্দর একটি কালার। ওয়াও চমৎকার, ঠিক আমি নিয়ে নেব। তারপরে ওয়াও দেখো, এখানে রয়েছে একটি ফায়ার সার্ভিস, চমৎকার একটি ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসটি অনেক সুন্দর, এটি আমি নিয়ে নিব। তারপরে একটু সামনে এগিয়ে দেখবো কি রয়েছে। ওয়াও ওয়াও দেখো, চমৎকার একটি হেলিকপ্টার। এই হেলিকপ্টারটি একেবারে রিয়েলিস্টিক একটি হেলিকপ্টার বন্ধুরা। দেখো, এটি একটি আর্মি হেলিকপ্টার, চমৎকার হেলিকপ্টারটি আমি নিয়ে নিব। তারপরে একটু সামনে যাব, দেখবো। ওয়াও দেখো, কত উঁচুতে দেয়ালের সাথে লেগে আছে একটি ডাবল ডেকার বাস, চমৎকার চমৎকার। এই বাসটি খুবই সুন্দর, ডাবল ডেকার বাস। এটিতে রয়েছে 4টে চাকা, বেন্টেন স্টিকার লাগানো, চমৎকার একটি বাস। ওয়াও বন্ধুরা, অসাধারণ অসাধারণ। এই বাসটি আমি কানেক্ট করে নেব। তারপরে দেখব এখানে আর কি রয়েছে। ওয়াও ওয়াও বন্ধুরা দেখো, চমৎকার কালারের একটি বাইসাইকেল। ওয়াও চমৎকার কালারের বাইসাইকেলটি আমি নিয়ে নিব। তারপরে এখানে কি একটা দেখা যাচ্ছে। ওয়াও দেখো বন্ধুরা, এইখানে আরেকটি রেসিং কার পেয়ে গেলাম, চমৎকার একটি রেসিং কার। এটিও আমি কানেক্টিং বক্সে রাখিয়ে দেব। তারপরে একটু সামনে যাব। ওয়াও দেখো, এখানে একটি কার্টুন কার রয়েছে। সরি, এটি কার্টুন কার না, এটি রোবট কার। ওয়াও দেখেছো রোবট কারটি কত চমৎকার। এই রোবট কারটি আমি নিয়ে নিব। তারপরে ওয়াও দেখো বন্ধুরা, একটি অ্যাম্বুলেন্স পেয়ে গেলাম, চমৎকার একটি অ্যাম্বুলেন্স। এই অ্যাম্বুলেন্সটির ইঞ্জিনটি খুবই ভালো। এই অ্যাম্বুলেন্সটি চমৎকার একটি অ্যাম্বুলেন্সটি আমি নিয়ে নিব কানেক্ট করে। তারপরে দেখবো। ওয়াও দেখো, একটি মিনি হেলিকপ্টার, চমৎকার একটি মিনি হেলিকপ্টার পেয়ে গেলাম, অসাধারণ অসাধারণ একটি হেলিকপ্টার। এই হেলিকপ্টারটি আমি কানেক্ট করে নেব। তারপরে দেখবো বন্ধুরা আর কি আছে।
ওয়াও, কার্টুন কার, রেসিং কার, চমৎকার। রেসিং কারটি খুবই সুন্দর, চমৎকার একটি রেসিং কার পেয়ে গেলাম। এই রেসিং কারটিও আমি নিয়ে নেব। দেখো বন্ধুরা, চমৎকার কারটি। তারপরে কি আছে? ওয়াও, দেখো এখানে পড়ে আছে একটি পুলিশ কার। চমৎকার কারটি, ওয়াও, অসাধারণ। এই কারটি খুবই সুন্দর। এই কারটি আমি কানেক্ট করে নেব। তারপরে দেখবো একটু সামনের দিকে। ওয়াও, দেখো বন্ধুরা, এখানে ঝুলে আছে একটি, ওয়াও, চমৎকার একটি টারজান কার ঝুলে আছে। দেখো, ওয়াও, অসাধারণভাবে ঝুলেছিল এই কারটি। আমি নিয়ে নিলাম। চমৎকার কার, এই কারটি আমি নিয়ে নিব, এখানে রেখে দেব।